হোয়াটসঅ্যাপ গাইস, সো আজকে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। সো সাচিশম, আজকে আমরা কোথায় যাচ্ছি? আজকে আমরা এয়ারপোর্ট যাব। এয়ারপোর্ট থেকে দেন আমরা আজকে রাতে ব্যাডমিন্টন খেলা দেখতে যাব এবং আপনারা আমাদের সাথে থাকেন। সো আজকে এই রাইডটা শুরু করতেছি এখন আমি সুবিধবাজার রোড থেকে। সুবিধবাজার পয়েন্টে আছি এখন, আমাদের কিছু ফ্রেন্ডসের জন্য অপেক্ষা করতেছি। আর এখন যাব ফ্রেন্ডসদের সাথে দেখা করব, দেন একসাথে এখান থেকে আমরা রাইডটা শুরু করব। সো সাথে থাকেন, আজকে অলরেডি লেট হয়ে গেছে, আর কিছু কথাগুলো আমি আপনাদের সাথে রাইডে বলতেছি। সো গাইজ, আমরা আমাদের রাইডটা শুরু করে দিলাম। এখন আমরা আছি হাউজিং স্ট্রিটের রাস্তা দিয়ে মাত্র ঢুকলাম এবং এখন যাচ্ছি, আমাদের কিছু ফ্রেন্ডস ওয়েট করতেছে এয়ারপোর্ট রোডের দিকে, ওনাদের সাথে দেখা করতে দেন আমরা একসাথে যাব। চিল হবে, প্যারা নাই, আজকে চিল নিয়ে ফিল হবে, শুধু চিল হবে, চিল। এখন কিছু কথাগুলো বলা যাক আপনাদের সাথে। আসলে ক্যামেরার বিহাইন্ড দ্য ক্যামেরা অনেক কথাগুলো শেয়ার করা যায়, আর যে সময় ক্যামেরা নিজের কাছেই ফোকাস করা থাকে ওই সময় অনেক কথাগুলো শেয়ার করা যায় না। সো কথা হচ্ছে, অনেক প্রেশারের মাঝে ফাইনালি নতুন বছরের শুরুতে ফার্স্ট ব্লগটা শুরু করলাম। অ্যান্ড নাও উই আর গোয়িং টুডে টু এয়ারপোর্ট। আজকে শর্ট ব্লগ, তেমন কিছু না, জাস্ট ব্লগগুলো এমনই, মানে আজকে আমি ডেইলি লাইফের মতো কী করি ওইগুলোই আজকে থাকবে। আজকে মোটো ব্লগও থাকবে এবং সাথে থাকবে আমার ডেইলি লাইফ, চিল কেমনে করি। How close it starts to end up on the brink. I tried so hard, but all these scars, they cut so deep, I bleed. I fell so fast from heaven, it's like someone clipped my wings. Now I'm falling, and I can't. So guys, চলে আসলাম চৌকিদিকিতে। Whoa! Sorry bro for late. भाई हुआ क्या था भाई, हमें भी कुछ बोलो। ওকে গাইস, সো একটু হালকা মজার পর আমরা রাইডটা স্টার্ট করলাম। Whoa bro, after so long time, airport road. সো ফাইনালি গাইজ, আমরা চলে আসছি এয়ারপোর্টে। এখন আমরা নামাজটা পড়ে ফেলি, দেন আমরা একটু চাটা খাবো, পেঁয়াজও খাবো আজকে আফটার সো লং টাইম। Said that you moved on. Where did I go wrong?
make তো you গাইজ stay, এখন but আমরা আড্ডা দিব। চলে আসলাম এয়ারপোর্ট রোড এবং এখন চা পানি খাবো, খানা দানা হবে। why do you wanna end? Was it real or just pretend? Tell me, why do you wanna end? Was he really just a friend? No sign of you at all, just pictures on these walls, reminding me of how you. শুভ বন্ধু শুভ খাওয়া ভাই, না না দেখা যাচ্ছে না, সমস্যা না, খাওয়া ভাই শুভ আচ্ছা ফুলকপি খাচ্ছি। ও ফাইনালি আড্ডার পর এখন আমরা বেরিয়ে যাচ্ছি। Was it real or just pretend? If there was any sign that our love was in decline, I would have begged you not to go. I would have given even more. এখন আমরা যাব আমার ফ্রেন্ড একটা টুর্নামেন্ট ম্যাচ আছে ব্যাডমিন্টন, ওটা দেখতে। আফটার সো লং টাইম অনেক মজা করলাম, ফ্রেন্ডসদের সাথে চিল হইলো, ভালো লাগে অবশ্যই, বের হইলো। এবং আমাদের ফেভারিট জায়গা এয়ারপোর্ট, যেখানে আমরা আজকে আড্ডা দিলাম এবং ভালো লাগছে, ফ্রেন্ডসদের সাথে অনেক চিল কইলো। ফ্রেন্ডসদের মাঝে অনেক বন্ধুরা আসতে পারেনি, তানবীর মিস ইউ ব্রো বলছিল আসবে, বাট একটা ফ্রেন্ড বিজি থাকার কারণে আসতে পারেনি, তাসবির ওরা বিজি থাকার কারণে আসতে পারেনি, বাট সমস্যা নাই। আর আমার ফ্রেন্ড একটা আছে যার ম্যাচটা শুরু হয়ে যাবে, যার কারণে সে একটু আগে আগে চলে গেছে। সাথে আছে আমার সাথে এখন আলমাস বক্স। সো গাইজ, যারা যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব দ্য চ্যানেল অ্যান্ড হিট দ্য লাইক বাটন প্লিজ। যারা যারা লাইক করেন নাই অবশ্যই লাইক দিয়ে লাইক করবেন, ভিডিওটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন। সো গাইজ, আশা করছি রাইডটা আপনারা এনজয় করতেছেন। ও প্রচুর ঠান্ডা, সিলেটে প্রচুর ঠান্ডা। সো গাইজ, আপনারা যারা মোটর বাইকার আছেন আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি সিলেটে আসেন বা সিলেটে যারা ভাইরা আছেন, স্পেশালি আপনাদেরকে বলতে চাই যে ভাইরা আছেন আপনারা এই রোডে আসলে অবশ্যই ঠান্ডা কিছু জ্যাকেট একটা পরে আসবেন, উইন্টারে যদি আসেন অনেক ঠান্ডা। অবশ্যই আমি 2টা জ্যাকেট পরছি ভিতরে, ভালোই ঠান্ডা পড়ছে সিলেটে। When it hurts like this, when it hurts like this, we hold each other high, but we fall 1,000 times, but I'd never say সো যা চলে এসেছে, একটু পরে খেলা হবে। দ্য ব্যাডমিন্টন প্লেয়ার্স, এই মারামারি করি না, পারে না, পারে না। সো গাইজ, আমরা চলে আসছি। when it hurts like this. When it hurts like this. হ্যাঁ শাবাশ শুভ দুই দাও বন্ধু
gotta get out of here tonight. Oh, I wanna run off. Yo bros, the winners. And I'll tell myself it's fine to be alone. সো হ্যালো গাইজ, আজকের ভিডিওটা এই পর্যন্তই থাক। আজকে আমাদের অনেক ঘোরাফেরা হইলো এবং অনেক ব্যাডমিন্টন এগুলো আপনি দেখছেন। অ্যান্ড অবশ্যই আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে ব্লগগুলো ভালো লাগে থাকে তাহলে প্লিজ লাইক সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার দিবেন। লাইক দিবেন এবং শেয়ার করতে বলবেন না। আসসালামু আলাইকুম গাইজ।